আসসালামু আলাইকুম। বাইকার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দুইটা এসেনশিয়াল প্রোডাক্টের আনবক্সিং দেখাবো। প্রথমটা হচ্ছে কার চার্জার, যেটা আপনার কার পাওয়ার সকেটে লাগে। সেকেন্ড হচ্ছে একটা মাল্টি ইউএসবি কেবল। তো শুরুতে আমরা কার চার্জারটা দেখি আনবক্সিং করে। এই যে স্পেসিফিকেশনটা এখানে আছে, বডিতে লেখা। বিল কোয়ালিটি খুবই ভালো, আর এটার সাথে কিন্তু ভোল্টমিটার দেওয়া আছে। হ্যাঁ, আমরা একটু দেখি ভোল্টমিটারটা কীরকম শো করে দেখতে। এই যে দেখেন ভোল্টেজটাও শো করতেছে, চারিদিকে একটা সার্কেলের ব্লু কালার আসতেছে। আর এই চার্জারটার কিছু বিশেষত্ব আছে। এটা হচ্ছে কোয়ালিকম 3.0 ফাস্ট চার্জিং সাপোর্ট করে। দুইটা পোর্ট আছে, একটা হচ্ছে কোয়ালিকম 3.0 আর দ্বিতীয়টা হচ্ছে 2.4 এম্পিয়ার। যাদের ফোন ফাস্ট চার্জিং সাপোর্টেড তাদের ফোন এই সকেটে যদি লাগান তাহলে আপনার ফাস্ট চার্জিং আসবে। আর যাদের নর্মাল চার্জিং সাপোর্ট করে সেটা 2.4 এম্পিয়ার দিয়ে খুব ফাস্টলি চার্জিং হবে। হ্যাঁ, খুবই ভালো প্রোডাক্ট, বিল কোয়ালিটি দারুণ, আমার কাছে ভালো লাগছে। ইটস নাইস থিং। আচ্ছা, এইবার আসবো হচ্ছে একটা মাল্টি ইউএসবি কেবল। এটা খুবই এসেনশিয়াল একটা জিনিস, প্রত্যেকের গাড়িতে থাকা উচিত, প্রত্যেকের বাড়িতেও থাকা উচিত, প্রত্যেকের অফিসেও থাকা উচিত। হ্যাঁ, আমরা একটু দেখি কেবলটাতে কী কী আছে। লং আছে ভালোই, 3টা পোর্ট পাচ্ছি। আইফোন, ইউএসবি টাইপ সি, মাইক্রো ইউএসবি 2.0, ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আর বডিটা হচ্ছে আপনার ফাইবার জ্যাকেটেড, বেশ মজবুত। সামনে দেখাচ্ছি, যথেষ্ট ফাস্ট আছে। থ্যাংক ইউ বাইকার টেকনোলজির সাথে থাকার জন্য। আর আরেকটা জিনিস একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এই কেবলগুলি আমি নিয়েছি experts.com থেকে। এক্সপার্টস ওনারা নিজস্বভাবে এগুলো ইম্পোর্ট করে। ওনাদের কাছ থেকে আগেও আমি বিভিন্ন প্রোডাক্ট নিয়েছি, যেমন লাইট নিয়েছি, ভোল্টমিটার নিয়েছি, তাদের সার্ভিস ভালো পেয়েছি। তো এইটা তাদের কাছ থেকে আমার তৃতীয়বার নেওয়া কোনো প্রোডাক্ট। দেখি কীরকম চলে, তবে আমি খুব স্যাটিসফাইড, কারণ কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। ভিডিও ডিসক্রিপশনে ওনাদের ওয়েবসাইটের অ্যাড্রেস আরও ডিটেলস দেওয়া থাকবে, তো আপনারা যদি চান ওনাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। থ্যাংক ইউ সবাইকে।